আরে কাউসার ভাই, দোকান তো পুরো নোংরা, আর আপনি কি করতেছেন ভাই? আর দোকানে ময়লা পরিষ্কার করতেছে, দেখেন না ময়লা খাইয়া ফেলতেছে কিসে ভাই? এই দেখেন না, এই যে ময়লা কিসে খাইতেছে। কই যাইতেছে ভাই এডি? এই যে আজব এক মেশিন, ফুল ময়লা কিন্তু ভাই পরিষ্কার হয়ে যাইতেছে। আজব মেশিন ভাই, কি বলেন? এই দেখেন টোটালি কোনো ময়লা নাই। এটা তো আমরা ভ্যাকুয়াম ক্লিনারের পরিষ্কার করতেছি। কেন আপনি ভ্যাকুয়াম ক্লিনারের কথা শুনেন নাই? ও হ্যাঁ হ্যাঁ ভাই, শুনছিলাম। এটা হচ্ছে ময়লা পরিষ্কার করার মেশিন, এবং ওইগুলো হচ্ছে গাড়ি মডেলের। আপনি যে কোনো জায়গায় আপনি ট্রেনে কিন্তু নিতে পারবেন, টেনে নিয়ে পরিষ্কার করা যাবে। ট্রেনে নিয়ে কিন্তু আপনি পরিষ্কারগুলো কিন্তু করতে পারবেন, যে কোনো জায়গায় যে কোনো জায়গায় আপনি করতে পারবেন। এগুলো বড় সাইজে কিন্তু তার দেওয়া আছে, এবং এখানে কি মিনিমাম ম্যাক্সিমাম কিন্তু করা যায় পাওয়ার স্পিডটা। এবং এটা কিন্তু 3200 ওয়াট, মানে বাজারেই প্রথম। সারা জীবন দেখেন 1600 ওয়াট, 1500 ওয়াট, 1800 ওয়াট। আসলে 1800 ওয়াট পিওর থাকলে 1800 ওয়াটে কাজ করবে, কিন্তু ওয়াটটা যত বেশি হবে কাজের পারফরম্যান্স তত বেশি হবে, ভালো হবে, তত তাড়াতাড়ি কাজ হবে, তত তাড়াতাড়ি কাজ করতে স্পিডটা বেশি থাকবে। ওকে, এটার সাথে আপনার দুইটা জিনিস দেওয়া থাকবে। একটা যেখানে আপনার হাত চিপা চাপা ভিতরে না যায়, কারণ চিপা চাপা কোন চিপাতে তো হাত যাইতেছে না। অনেক ক্ষেত্রে সোফার যে অথবা ধরুন সাপোজ এই যে আমার এই জায়গাটা আছে, এই ভিতরে আমার হাত যাইতেছে না, সেক্ষেত্রে আমি এখানে এটা অন করে দিলাম। আমি এটার ভিতরে যে ময়লাগুলো আছে ওই ময়লাগুলো সব টেনে নিয়ে আসবে এখান থেকে, সব ময়লা জায়গাগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। মানে ছোট ছোট ময়লা চিপা চাপা জায়গা থেকে টেনে আনার জন্য নিয়ে আসবে, সেই জন্য এটা। তারপর এটা ফ্লোর পরিষ্কার করার জন্য এই জিনিসটা, ফ্লোরে যে ময়লাগুলো আছে জাস্ট সেটআপ করে নিলেই হচ্ছে। জাস্ট সেটআপ করে নেবেন। এই যে দেখেন এখানে কি ময়লা ছিল, এখন কি হয়ে গেছে দেখেন। এই যে দেখেন, মানে ড্রাই যত শুকনো ময়লা আছে সব শুকনো ময়লা কিন্তু আপনি এটা দিয়ে টানতে পারবেন, সব শুকনো ময়লা পরিষ্কার হয়ে যাবে, তাই তো? আচ্ছা, তো ভাই এটার কন্ট্রোলিং সিস্টেমটা একটু যদি বলেন, আসলে এটা কিভাবে কি চালাবে ভিউয়ার্সরা? আমরা তো দেখে নিলাম যে তিনটা যে রয়েছে ক্লিন করার জন্য, ওগুলোর ব্যবহার। অ্যাকচুয়ালি এটা যেটা কন্ট্রোল করে, কন্ট্রোল প্যানেল, এটার কাজটা একটু জানতে চাচ্ছি। ওকে ঠিক আছে, আমি তো বলছি এটার সাথে যে জিনিসগুলো দেওয়া থাকবে, এই জিনিসগুলো স্টিলের একটা পাইপ, এটা কিন্তু বড় ছোট করে আপনার মন মতো করে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। ফাইবারের একটা পাইপ কিন্তু দেওয়া থাকবে আপনার, এটা লক সিস্টেম, লকটা ঘুরিয়ে মানে লাগাবেন বা খুলবেন। তারপরে এটা কিন্তু আপনার তারটা এখানে চাপ দিলে তারটা কিন্তু ভিতরে ঢুকবে, আর তার মাথা ধরে টান দিলে কিন্তু তারটা বের হবে। আমি একটু অল্প দেখাই, এই যে এটা চাপ দিলে কিন্তু এটা ভিতরে ঢুকতেছে, অটোমেটিক ভিতরে ঢুকে যাবে। আর এখান থেকে আপনি কিন্তু বাড়ি কমিয়ে নিতে পারবেন, মানে পাওয়ার যেটাকে বলে, বাড়ানো কমানো। তারপর এখন কথা হচ্ছে আপনি এই ময়লাগুলো গেল, আসলে ময়লাগুলো কই গেছে? এই যে ময়লাগুলো আপনার দেখাই, এটা ওপেন করলাম, এই দেখেন, এই এটা সব ময়লাগুলো কিন্তু আছে। এখন আমি এটাকে ময়লাগুলো আমি এখন ওয়াশ করব, জাস্ট টান দিলাম, একদম যত ধুলোবালি ছিল সবগুলো কিন্তু ভাই টেনে নিয়ে গেছে। এই যে কয়েক সেকেন্ডে, মানে আপনার 10 মিনিটের কাজ কিন্তু হয়ে গেছে 30 সেকেন্ডে। আচ্ছা দেখেন এই যে ময়লাগুলো, আয় হায় কি হয়েছে দেখছেন আপনি? এই যে এইখানে ফ্লোরে কিন্তু অনেক বালু ছিল, এই বালুগুলো কিন্তু টেনে নিয়ে আসে, যেটা খালি চোখে দেখা যায় না কিন্তু। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বালুটা কিন্তু দেখেন এই মেশিনের মাধ্যমে সবগুলো টেনে নিয়ে আসছে। মানে বাসা বাড়িতে ময়লা তো আপনার আসে স্যার, আপনারও অনেক ময়লা থাকে, ধুলোবালি আপনার রুমের ভিতরে আসে, বাসায় কিন্তু বাচ্চা কাচ্চারা থাকে, মুরব্বিটা থাকে, দেখা যায় কি ওই যে এই যে বালুগুলো যেগুলো আছে এগুলো শরীরের স্কিন নষ্ট করে, রোগ জীবাণু কিন্তু এগুলো বহন করে। আমি সেক্ষেত্রে আপনাকে বলতে পারি যে আপনি এরকম একটা ভ্যাকুয়ামগুলো আপনার ঘরে যদি থাকে তাহলে কিন্তু খুবই কিন্তু এটা কিন্তু দরকার হবে। তো এবার ব্র্যান্ড সম্পর্কে আসি আমি। অবশ্যই আমরা এবার ব্র্যান্ড সম্পর্কে এটা যেটা আছে এটা হবে আপনার রাফ ব্র্যান্ডের। রাফ এটা রাশিয়ান একটা ব্র্যান্ড, হ্যাঁ এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড হবে। আপনি ফ্রান্সে যান, রাশিয়া যান, তারপরে আপনি যদি ইয়াতে যান, জার্মান যদি যান, তাহলে কিন্তু আপনি এগুলো অ্যাভেলেবেল ওখানে কিন্তু ওই কান্ট্রিটা পাবেন। আর আপনি যদি এগুলো নিয়ে ওই দেশে আমার কাছ থেকে কিনে তোমার ওই দেশে গেছেন আপনি চাইলে ওখান থেকে সার্ভিস নিতে পারবেন। মানে ওয়ার্ল্ডওয়াইড ব্র্যান্ডগুলো, ওয়ার্ল্ডওয়াইড ব্র্যান্ড, অফিশিয়াল ওয়ারেন্টি কিন্তু 3 বছর পেয়ে যাবেন। এবং এগুলো অ্যাসেম্বলি হয়ে আমাদের কাছে বাংলাদেশ আছে, কিন্তু চায়না থেকে কিন্তু অ্যাসেম্বলি হয়ে আসে, এবং প্রতিটা পার্টস যেগুলো কিন্তু রাশিয়ান পার্টস হবে। আর এটা আপনারা চাইলে কিন্তু অনলাইন দেখতে পারেন এগুলো। এই যে মডেল নাম্বারটা দেওয়া আছে ধরেন, দেখেন R8700 এই এটার মডেল নাম্বারটা হবে। তো বাংলাদেশে কত লিটার ক্যাপাসিটির ভাই? কোটা এটা ক্যাপাসিটি 3 লিটার ক্যাপাসিটি থাকবে। বাসেট এই যে বাস্কেট যেটা দেওয়া আছে, বাস্কেট ক্যাপাসিটিটা 3 লিটার। এটা আমাদের দাম হচ্ছে 14,500 টাকা। তো ওই দাম থাকবে না, আমরা একসাথে অনেক প্রোডাক্ট আছে, এটা অফিশিয়াল রেট দিয়ে দেবো আপনাদের। ফিক্স দাম থাকে মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা। 9,500 টাকায় 3200 ওয়াটের। আপনি একটা জিনিস বারবার কেনার না থেকে একবার কিনেন, ভালো জিনিস কিনেন অবশ্যই ভাই। হ্যাঁ আপনারা এটা নিতে পারেন। তারপর এটা সাইডে এটা আরেকটা মালা আমরা রাখছি,
যেটা হবে আপনার ফুল টোটাল চাইনিজ হবে, ইজিএল ব্র্যান্ডের, মানে ভ্যাকুমের রাজা, মানে ভ্যাকুম ক্লিনার যে রাজা আছে তার রাজা কিন্তু এই জিনিসটা কিন্তু হবে ইজিএল ব্র্যান্ডটা। এটা টোটালি চাইনিজ, মানে এটার ভিতরে ওই যে অন্য কোম্পানি এইটাতে ওইটা কনভার্ট কোন সিস্টেম নাই, টোটালি চায়না একটা ব্র্যান্ড হবে। গুণগত মান কিন্তু অনেক অনেক আপডেট। আমি আপনার এই জিনিসটা একটু দেখাই, এটা এখান থেকে একটু খোলা সিস্টেম হচ্ছে, এই যে এরকম টান দিলে খুলে যাবে। আর এটার যে বাস্কেটটা যেটা থাকে এরকম ফাইবারের বাস্কেট দেওয়া থাকবে, ময়লা যেগুলো আছে এখানে চাপ দিলে কিন্তু এখান থেকে ময়লাটা পড়ে যাবে। এটা লাগানোটা লক, এই যে দুই সাইডে আপনার লক আছে, এই যে টান দিবেন লকটা কিন্তু আপনার খুলে যাবে। আবার আপনি এই জিনিসটা এখানে আপনার কার্বনটা দেওয়া আছে যাতে ময়লাটা যেন ভিতরে না যায়, সেক্ষেত্রে এখানে ময়লাটা এই কার্বনটা দেওয়া আছে। আবার এখান থেকে আপনি খুলে কিন্তু যদি কোনো ময়লা ভিতরে আটকে যায় তাহলে কিন্তু আপনি এখান থেকে পরিষ্কার করতে পারেন, এই যে এই জায়গা থেকে বড় ময়লাটা। আর নর্মাল যে ময়লাটা আছে এই ময়লাটা আপনি এখান থেকে ওয়াশ করে নিতে পারেন। এটা পানি টুনি দিয়ে যেরকম মন চায় ওরকম ভাবে কিন্তু এটা ওয়াশ করা যাবে। ওকে, এবং খুব ভালো কোয়ালিটির এটা 1800 ওয়াটের আছে এবং পিওর 1800 ওয়াট পাবেন, মানে যতটা আছে ততটাই পাওয়া যাবে, যতটুকু আছে ততটুকু কিন্তু আপনি পাবেন। আমি এটা আপনার একটু স্পিডটা এটা একটু দেখাই, স্পিডটা না দেখলে আপনি বুঝতে পারবেন না, এটা চালাই দেখাই। এই যে এটা বসাই দিলাম, বসানোর পরে এই জিনিসটা আমরা লক, এখানে লকটা করে দেব, লক হয়ে গেছে। এইখানে যে তারের যে জায়গাটা আছে এখান থেকে কিন্তু তারটা বের হবে, এই যে মানে বিদ্যুৎ কানেকশন দেওয়ার যে জায়গাটা, এই যে এখান থেকে বের হবে, এই যে তো অফ করে দিলাম। হ্যাঁ, এটা কিন্তু মিনিমাম ম্যাক্সিমাম আপনি কিন্তু বাড়ি কমে চালাতে পারবেন। আর এটার সাথে আপনার থাকবে 3টে পার্টস থাকবে। 3টা পার্টস কি কি? এটা হচ্ছে চিপা চাপার ময়লাটার জন্য, আর এটা যেটা আছে এটা ফ্লোর পরিষ্কার করার জন্য, আর এটা যেটা আছে সোফা টোফা পরিষ্কার করার জন্য। এটা দিয়ে আপনি কিন্তু ওই পেশে যেটা ছিল ওটা কিন্তু সোফা পরিষ্কার করার জন্য এটা একটার ভিতরে 2 in 1 করে দিচ্ছে। এইভাবে সোফা পরিষ্কার, এইভাবে চিপা চাপার ময়লা, এটা আলাদা আলাদা পার্টস কিন্তু দিয়ে দিচ্ছে। স্পিডটা দেখেন, দেখেন খেয়াল করে, আর জায়গায় কিন্তু লাল বানাই হয়েছে। আচ্ছা আচ্ছা ভাই, আমরা ফ্লোরের কাজটা দেখি এবার একটু ফ্লোরের কাজটা দেখবেন, একটু ফ্লোরের কাজটা দেখেন ভাই। এটা কি চলতেছে ভাই? ঘূর্ণিঝড় হচ্ছে, ঘূর্ণিঝড়ের মতো। ফুল ফ্লোরটা কিন্তু ভাই অলরেডি পরিষ্কার করে নিয়েছে। কয় সেকেন্ডে কাজ করলাম দেখেন ভাই, এটা দি ম্যাজিক ছিল ভাই, ম্যাজিক। আমাদের কাছে অবশ্যই আপনার কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পাবেন, অন্তত মালে ঠকবেন না। মালের কোয়ালিটি, গুণগত মান এবং ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু একদম অফিশিয়াল আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, সেটার ওয়ারেন্টিটা একটু বলেন। এটার সাথে সম্পূর্ণ 1 বছরের মোটর ওয়ারেন্টি থাকবে, কিন্তু এটা 1 বছরের মোটর ওয়ারেন্টি থাকবে এবং এটা 3 বছরের মোটর ওয়ারেন্টি থাকবে। আর এটা যে 1 বছরের জন্য যে আপনার যে বলা আছে যে 3 বছর দেওয়া আছে বা এটা বেশি দেখবো বা এটা কম থেকে এরকম কোনো কিছু না, দুইটা কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটির মাল কিন্তু। আচ্ছা, তো ভাই এটার দাম কি রকম কি পড়বে? এটা যেটা আছে এটা আমাদের দাম হচ্ছে যে অফিশিয়াল রেট হচ্ছে 9850 টাকা। তো আজকে ডিসকাউন্ট দিয়ে এটা রেট থাকে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা। এই ময়লাগুলো দেখেন, এই দেখেন এই ময়লাগুলো কোথায় গেল, এই যে এত ময়লাগুলো কই, এই দেখেন এবার আপনি চাপ দিলাম ময়লাগুলো পড়ে গেল, যত ময়লা সব কিন্তু কত ইজি ক্লিন করার ওয়ে। হ্যাঁ, তো ভাই এগুলো অর্ডার করার প্রসেসটা জানতে চাচ্ছি। এগুলো ঢাকার ভিতরে কিন্তু আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো পর্যায়ে। আর এছাড়া যারা আমাদের দোকানে এসে দেখে শুনে প্রোডাক্টটা নিতে যাচ্ছেন তার জন্য আমাদের শোরুমের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এন্ড নিচতলায়, দোকান নম্বর 8890 9091 এবং 9697। ওকে, ধন্যবাদ কাসার ভাই এত চমৎকার দুটি ভ্যাকুয়াম ক্লিনার দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আপনারা যারা নেবেন তারা অবশ্যই চলে আসবেন মিয়াকো হোলসেলের জন্য। এছাড়া কিন্তু আমাদের পেজে নক করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।